নমস্কার বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে ক্লিক করার জন্য। আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ক্লার্কশিপ এক্সামকে নিয়ে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ভিডিওটিকে অবশ্যই লাইক দিন। পাবলিক সার্ভিস কমিশনের প্রত্যেক দিনের লেটেস্ট আপডেটগুলি আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট রিগার্ডিং ক্লার্কশিপ এক্সামিনেশন 2019 অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে। এটি প্রকাশিত হয়েছে 8/3/2022, যেখানে বলা হয়েছে রোল নাম্বারস অফ ইনএলিজিবল ক্যান্ডিডেট, অর্থাৎ যারা ইনএলিজিবল তাদের কিন্তু এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে। তো প্রথমে সিরিয়াল নাম্বার, রোল নাম্বার দেওয়া রয়েছে, ক্যাটাগরি এবং রিমার্কস, অর্থাৎ কোন কোন কারণের জন্য তারা ইনএলিজিবল সেই কারণগুলো কিন্তু প্রপারলি দেওয়া রয়েছে। এখানে টোটাল 81 জন ক্যান্ডিডেটের নাম কিন্তু উল্লেখিত হয়েছে, অর্থাৎ রোল নাম্বার দেওয়া রয়েছে, তাদের যে কাস্ট সেই কাস্ট দেওয়া রয়েছে। এর পাশাপাশি যে রিমার্কস, অর্থাৎ কোন কারণের জন্য তারা ইনএলিজিবল তা কিন্তু প্রপার রিজন দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা দেখে নেবেন তো কোন কোন কারণের জন্য ইনএলিজিবল। তো এই পিডিএফটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, সেখানে অনেক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন এবং সমস্ত চাকরির পরীক্ষার অনেক গুরুত্বপূর্ণ পিডিএফ সেখানে কিন্তু দেওয়া হয়। তো অবশ্যই আপনারা জয়েন হয়ে যান আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা আনএকাডেমির নাম প্রত্যেকেই শুনেছেন। আনএকাডেমির তরফ থেকে নিয়ে আসা হয়েছে ফ্ল্যাট 20% অফের একটি বাম্পার অফার, যেখানে ডব্লিউবি ব্যাংকিং, ডব্লিউবি এসএসসি অ্যান্ড রেলওয়েজ, ডব্লিউবি জেনারেল কম্বাইন্ড এক্সামের জন্য 3 মাস, 6 মাস এবং 12 মাসের কিছু কোর্স রয়েছে এবং সেখানে 20% ছাড় আপনারা কিন্তু পেয়ে যাবেন যদি আপনারা অ্যাডমিশন নেন। এবং অ্যাডমিশন নেবার সময় আপনারা অবশ্যই নেমু 10 এই কোডটি ব্যবহার করবেন, তাহলেই কিন্তু ফ্ল্যাট 20% অফ পেয়ে যাবেন। এছাড়াও অল টাইম 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন কিছু কোর্স, যেটা রয়েছে আগমন ফাউন্ডেশন কোর্স ফর ডব্লিউবিসিএস প্রিলিমস অ্যান্ড মেন। যদি ডব্লিউবিসিএস 2023কে কেন্দ্র করে আপনি প্রিপারেশন নিচ্ছেন, প্রিলিমস এবং মেনকে ক্র্যাক করতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য খুবই উপযোগী হতে চলেছে। এটি 12 মাসের একটি কোর্স, যেটা মার্চের 9 তারিখ থেকে শুরু হচ্ছে। তবে অ্যাডমিশন নেবার জন্য আপনারা আমাদের এই ডিসক্রিপশন বক্স ফলো করুন, সেখানে লিঙ্ক রয়েছে। এবং যখন অ্যাডমিশন নেবেন তখন অবশ্যই নেমু 10 এই কোডটি ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট। এছাড়াও রয়েছে আপনাদের জন্য ফ্রি মক টেস্ট, এবং ফ্রি শুধু মক টেস্টই নয়, ডব্লিউবি ব্যাংকিং, ডব্লিউবি পিএসসি, ডব্লিউবি এসএসসি, রেলওয়েজের জন্য যে মক টেস্ট তার আলাদা আলাদা টাইম দেওয়া রয়েছে, আলাদা আলাদা ডেট রয়েছে। এছাড়াও রয়েছে ডব্লিউপি জেনারেল কম্বাইন্ড এক্সামের আলাদা একটি কোর্স, এছাড়াও তার সাবস্ক্রিপশন প্ল্যানগুলি এখানে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে একটি বিগ অফার, যদি ডব্লিউপিএসসি এবং ডব্লিউপি জেনারেল কম্বাইন্ড এক্সামের এই কম্বো প্যাকটি আপনি নেন, তাহলে কিন্তু আরও অনেক ছাড় পেয়ে যাবেন। 6 মাস এবং 12 মাসে কত টাকা লাগবে সেটাও দেখতে পাচ্ছেন। এবং নেমু 10 এই কোডটি ব্যবহার করলেই কিন্তু 10% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।